हाय फ्रेंड्स, वेलकम टू आवर चैनल कोविल स्टाडी। तो आज के लुसेंट हिस्टोरियर मॉडर्न हिस्टोरियर मध्य जो 17 नम्बर आज चैप्टर इकोनॉमिक इम्पैक्ट ऑफ ब्रिटिश रूल ये सम्पर्क आलोचना करब कि भावे इकोनॉमिक ऊपर इफेक्ट पड़े ब्रिटिश देर शासन करार फले एखे से ही सम्पर्के लेखा आछे। तो एखे साधारण तीनटे स्टेजर माध्यम ब्रिटिश कलोनिज्म के भाग करेछि, सेगुलो कि कि सेगुलो हच्छे फार्स्ट फेज, सेकेंड फेज, थार्ड फेज। तो फार्स्ट फेज जेटा आछे सेटाके आमरा बोले थाकि मार्केंटाइल फेज, जेटा हच्छे 1757 थेके 1813 साल अब्दि, एटा हच्छे मार्केंटाइल फेज। तो मार्केंटाइल माने हच्छे एक्चुअलि बोलते ट्रेडिं फेज, जाके आरेकटा बोले ट्रेडिं, TRADING, ट्रेडिं फेज बा मार्केंटाइल फेज। तो ये फेजर मध्य कि बला हच्छे देखे नेवा जाक। तो आमरा जानि जे ईस्ट इंडिया कम्पानी प्रथमे भारते ब्यबसा बाणिज्यर उद्देश्ये एसेछिलो। द ईस्ट इंडिया कम्पानी यूज इज पलिटिकल पावर टू मोनोपोलाइज ट्रेड एंड डिक्टेट टर्म्स टू ट्रेडार्स अफ बेंगल। तो यही देखो, ईस्ट इंडिया कम्पानी यूज इज पलिटिकल पावर। तो पलिटिकल पावर कौन पे एक ईस्ट इंडिया कम्पानी? हमें जी प्रथम भारत जो ईस्ट इंडिया कम्पानी प्रवेश करे तक से शुधुमात्र व्यवसार खातिर, शुधुमात्र लाभ करार उद्देश्य आसे, क्यों से बेसि बेसि लाभ करबे। किन्तु तारपरे एकटा समय पलिटिकल पावर पे जाए, पलिटिकल पावर बा राजनैतिक क्षमता से ईस्ट इंडिया कम्पानी कौन पाए? पलाशी युद्धर पर, मैं पलाशी युद्ध विशेषकर जयलाभर पर। पलाशी युद्ध कत साले हो? 1757 साले। तो 1757 साले पलाशी युद्ध पर एक पलिटिकल पावर है। ये पलिटिकल पावर कि देखो टू मोनोपोलाइज ट्रेड, मोनोपोलाइज मोनोपोलाइज मैं हे एक चेटिया देखे बला है, एक चेटिया एक ट्रेड के भलोभ विस्तार कर मार्केंटाइल फेजर माध्यम तर ट्रेडिंग व्यवसाय खूब उन्नत कर। पॉलिटिकल पावर तो हाथे पे ही गए। तो ये हमें मार्केट मार्केंटाइल फेजर मध्य थे। तो इसड़ा मार्केंटाइल फेजे और की हो देखो, इसड़ा होने इम्पोजिशन अफ इनफ्लेटेड प्राइस अफ गुड्स लेड टू ब्यूकैनरिंग कैपिटलिज्म हुयर बाय वेल्थ फ्लाउड आउट अफ बैरल अफ द ब्रिटिश ट्रेडार्स गान। अर्थात देखो इसे मार्केंटाइल फेजे जो विभिन्न भावे विभिन्न पण्यर की होते थे, विभिन्न पण्यर दाम बढ़ते थे, जार फे अनेक किछु समस्या सम्मुखीन होते हैं मार्केंटाइल फेजर माध्यम। तरपर देखो रिवेन्यू अफ बेंगल वेयर यूज टू फाइनान्स एक्सपोर्ट टू इंगलैंड। तो तुम्हारा देखो पलाशी युद्ध पर हमें एक 1765 साले एक सन्धि है जेटा बोले इलाहाबाद सन्धि। तो से इलाहाबाद सन्धि हार फल क्यों थे? इलाहाबाद जो सन्धि है तर फले ब्रिटिश सरकार बांगलार रिवेन्यू बा राजस्व आदाय कर अनुमति पाए। तो बांगलार रिवेन्यू बा राजस्व आदाय कर अनुमति पे से ही रिवेन्यू बा राजस्वगुलो तारा इंग्लैंडे ट्रांसफार करत। तो यह एगुलो के बला है सम्पदे निर्गमन बला है। तो पर दादा भाई नौरजी तिनि कि करेछेन, तिनार जो बोई छिलो पॉवर्टी एंड आनब्रिटिश रूल तिनि एगुलोते सब देखिएछिलेन जे किभाबे भारतेर सम्पद ब्रिटिशे चले जाच्छे। तो एगुलो परे आलोचना करा हयेछे जेखाने आमरा ड्रेन अफ वेल्थ पड़ब सेखाने। तो एरपर देखो सेकेंड फेज, जेटा हच्छे साधारणत शिल्प उन्नयन फेज बा आमरा जाके बोले थाकि इंडस्ट्रियल फेज, एटाके धरा हय 1813 थेके 1858 साले। तो 1858 साल अब्दि केन? कारण 1858 सालेर पर एई ब्रिटिश ईस्ट इंडिया कम्पानी हाथे कोनो पावर थाके ना, पावर सरासरि चले जाए इंग्लैंडे महारानीर हाथे। तरपर देखा जाक इंडिया वाज एक्सप्लॉयड एज ए मार्केट फर ब्रिटिश गुड। तो इंडियार जे मार्केट से एक बारे प्राय एक्सप्लॉयड हो गेछिलो कादेर जन्य? ब्रिटिशदेर विभिन्न पण्यर जन्य। तो क्यों तादेर पण्यगुलो देखो ये हच्छे सेटा आमि बोले दिच्छि क्यों एक्सपोर्ट हुए। तार परेर पॉइंटे एटा लेखा आछे किसेर जन्य एक्सपोर्ट एक्सप्लॉयड हो गेछे? एक्ट अफ 1830 अलाउड वन वे ट्रेड फर द ब्रिटिश एज ए रेजल्ट अफ इंडियन मार्केट्स फ्लाडेड उइथ चीप एंड मेसिन मेड इम्पोर्ट इंडियन ट्रेडार लस्ट फरेन एज वेल एज होम मार्केट। तो क्यों बला होता है देखो एखे भारत थे जे समस्त विभिन्न र मेटेरियल काँचा मेटेरियलगल भारत धरो आो सेगल इंगरेजरा कि करत सेगल कम दामे के नित कम दामे के ये जिन विभिन्न काँचा मेटेरियल एगल ता इंगलैंडे ट्रांसफार करत। इंगलैंडे ट्रांसफार करार पर से विभिन्न मेशिने तैरि মেশিনে তৈরি বিভিন্ন ধর কাপড় চোপড় কিংবা অন্যান্য যেসব আছে পণ্য সেগুলোকে ইংরেজিতে আনতো এবং ইংরেজি তারা বিক্রি করত
বিভিন্ন সস্তা দামে, বিশেষ করে ইন্ডিয়ান যেসব স্থানীয় জিনিস তাদের থেকে সস্তা দামে বিক্রি করতো। কিন্তু ইন্ডিয়ার যে সমস্ত ট্রেডার আছে, যে সমস্ত ধরো শিল্প উন্নয়ন যারা ইন্ডিয়ায় যারা করছে, যারা নিজের হাতে বুনে সাধারণত কাজ করতো, ধরো তারা নিজের হাতে বোনানো শাড়ি করতো, তারা তো ওই কম মেশিনের তৈরি অত সস্তা দামে দিতে পারবে না, তো তাদের তাদের কাছে ধরো তাদের বেচাকেনা কম হয়ে যেত, তো এভাবে তাদের বিভিন্ন লস দেখা যায়। এভাবেই সাধারণত ইন্ডিয়ার শিল্প অনেকটা ইয়ে ঘটেছিলো তাদের যে হোমমেড জিনিসগুলো, কারণ তারা কি করতো দেখো, চিপ অ্যান্ড মেশিন মেড ইম্পোর্ট মেশিন মেড জিনিস তারা ব্যবহার করতো, এবং এই কারণে ইন্ডিয়ান ট্রেডার লস্ট ফরেইন অ্যাজ ওয়েল অ্যাজ হোম মার্কেট। তো ইন্ডিয়ার আছে দেখো, ইন্ডিয়াররা দেখো যখন কোনো জিনিস তাদের জিনিসগুলো যদি বাইরে সেল করতে যায়, তাদের কিন্তু খুব উঁচু হারে ট্যাক্স দিতে হতো, তো তারা তো ফরেন মার্কেটটাকে লস্ট করলোই, ও তার সাথে কিন্তু তারা যে হোম মার্কেট সেখানেও ইন্ডিয়ান ট্রেডরা আর ব্যবসা করতে পারতো না, কারণ তাদের থেকে সস্তা দামে ধরো ইংরেজরা বিক্রি করছে কাঁচামাল নিয়ে, সেখান থেকে মেশিন মেড জিনিস তৈরি করে ই করছে। তাছাড়া আর একটা জিনিস লক্ষ্য করো, এখানে কিন্তু ইন্ডিয়ানদের ফোর্সও করা হয়েছিল যে তাদের বিভিন্ন র মেটেরিয়াল বা কাঁচা মেটেরিয়াল সেগুলো কি সেগুলো ফোর্স করতে হতো, সেগুলো ফোর্স করে তারা এক্সপোর্ট করতে, রে এক্সপোর্ট র মেটেরিয়াল, ইন্ডিয়ানস ওয়ার ফোর্সড, তাদেরকে ফোর্স করতে তাদের কাঁচা মালগুলোকে বাইরের দেশে স্থানান্তর করতে, এবং বিনিময়ে তারা যে ভালোভাবে একটা প্রোডাক্ট মেশিনে তৈরি হয়ে আসছে সেগুলোকে ইম্পোর্ট করার জন্য তাদেরকে ফোর্সও করা হতো। তাছাড়া হেভি ইম্পোর্ট ডিউটি অন ইন্ডিয়ান প্রোডাক্ট, ইন্ডিয়ান প্রোডাক্টদের ওপর খুবই উঁচু মানের ডিউটি করতো টু ইংল্যান্ড টু ডিসকারেজ দেম ইন দ্য মার্কেট। তো এর ফলে তাদের কী হতো, একটা ডিসকারেজ তো হবেই, তাদের উপর খুব চড়া হারে ইম্পোর্ট ডিউটি পড়তো, তারা যদি বাইরে দেখেও কোনো কিছু আনতে যেত এবং তারা এক্সপোর্ট করতে গেলেও তাদের ট্যাক্স প্রদান করতে হতো, তো এভাবে ইন্ডিয়ান শিল্প অনেকটা বিঘ্ন ঘটে ইন্ডিয়ান শিল্পে। এটা হচ্ছে সেকেন্ড ফেজ বা ইন্ডাস্ট্রিয়াল ফেজ, এবং ব্রিটিশদের এখানে রাজত্ব হয়েই থাকে। তো এরপর যেটা হচ্ছে থার্ড ফেজ, যেটাকে আমরা বলে থাকি ফাইন্যান্সিয়াল ফেজ, যেটা হচ্ছে 1860 থেকে ফাইন্যান্সিয়াল ফেজ দ্য ব্রিটিশ কলোনাইজড দেয়ার পজিশন ইন ইন্ডিয়া অ্যান্ড মেড ইন্ডিয়া এ মার্কেট ফর ম্যানুফ্যাকচার অ্যান্ড সাপ্লায়ার ফর ফুড স্টাফস অ্যান্ড র মেটেরিয়াল। তো ব্রিটিশরা কী করে দেখো, ব্রিটিশরা কনসোলিডেট দেয়ার পজিশন ইন ইন্ডিয়া, ব্রিটিশরা ইন্ডিয়ার মধ্যেই তাদের একটা পজিশন গঠন করে, এই যেমন সেই ইন্ডিয়ার মধ্যে মানে একটা স্থান দখল করে, এবং সেই স্থানের মধ্যে তারা বিভিন্ন কারখানা খোলে। দেখো ইন্ডিয়া এ মার্কেট ফর ম্যানুফ্যাকচার, এবং তারা সেখানে একটা ম্যানুফ্যাকচারের বিভিন্ন একটা মার্কেট তৈরি করে, সেখানে বিশেষ করে কি সাপ্লায়ার অ্যান্ড ফুড স্টাফ অ্যান্ড র মেটেরিয়াল এগুলো তারা একটা ফ্যাক্টরি তৈরি করে ম্যানুফ্যাকচারের। এছাড়া ব্রিটিশরা যেগুলো করেছিল সেগুলো আমাদের জানাই আছে, তারা ইন্ট্রোডাকশন কী করেছিল, রেলওয়ে করেছিল, পোস্ট অ্যান্ড টেলিগ্রাফের ইন্ট্রোডাকশন করেছিল, ব্যাঙ্কিং সিস্টেম যেমন হচ্ছে আবাদ কমার্শিয়াল ব্যাঙ্ক 1881 সালের। এছাড়া দেখো হেভি ইনভেস্টমেন্ট ইন ইন্ডিয়া অ্যান্ড বার্ডেন অফ পাবলিক ডেট ইনক্রিজ। তো বিদেশিরা কী করেছে, বিদেশিরা যখন ধরো এই রেলওয়ে স্থাপন করেছে কিংবা অন্যান্য কিছু যখন ব্যাঙ্কিং সিস্টেম স্থাপন করেছে, তখন তারা কী করেছে, তখন যে ইংল্যান্ডের ব্যাঙ্ক থেকে তারা লোন নিয়েছে বিভিন্ন, এবং তারা কী করেছে, লোন নিয়ে এগুলো তো ইনভেস্ট করেছে এই কাজে। তো এর ফলে কী হয়, ইন্ডিয়ার যেসব পাবলিক আছে তাদের মধ্যে একটা কড়া হারে ঋণের বোঝা চেপে যায়, একটা বার্ডন চেপে যায় অফ পাবলিক ডেট ইনক্রিজ, এবং তাদের পাবলিকদের যে যে মানে ঋণের হার সেগুলো বাড়তেই থাকে। এভাবে ইন্ডাস্ট্রিজ কেম ইনটু এক্সিস্টেন্স টাটা, এবং সেই সময় কিছু ইন্ডাস্ট্রিও এক্সিস্টেন্স করতো, যেমন টাটা আয়রন অ্যান্ড স্টিল কোম্পানি 1907 সালে। এরপর আমরা যেটা বলবো সেটা হচ্ছে ড্রেন অফ ওয়েলথ থিওরি। তো ড্রেন অফ ওয়েলথ থিওরি কী দেখা যাক, দাদাভাই নওরোজি সিটেড ইন হিজ বুক পোভার্টি অ্যান্ড আনব্রিটিশ রুল, তো মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো বহুবার এসেছে যে পোভার্টি অ্যান্ড আনব্রিটিশ রুল বইটি কত সালে লেখা হয় এবং বইটি কে লেখেন। পোভার্টি অ্যান্ড আনব্রিটিশ রুল বইটি লেখেন দাদাভাই নওরোজি 1867 সালে। আর একটা হচ্ছে আর সি দত্ত, কী বই লিখেছিলেন, আর সি দত্ত লিখেছিলেন ইকোনমিক হিস্টোরি অফ ইন্ডিয়া 1901 সালে, এই বইটি লিখেছিলেন আর সি দত্ত, এটাও মোস্ট ইম্পর্টেন্ট। এই দুটো বইয়ে কী করা হয়েছিল, ব্লেম ব্রিটিশ পলিসি ফর ইন্ডিয়ান ইকোনমিক ইলস। তো এই দুটো বই বলা হয়েছে যে ইন্ডিয়ার যে ইকোনমি তার যে এই ইল বা দুরবস্থার কারণ কী, তার কারণ হচ্ছে ব্রিটিশের বিভিন্ন পলিসি, এটাই হচ্ছে দুরবস্থার কারণ। এবং দাদাভাই নওরোজির পোভার্টি অ্যান্ড আনব্রিটিশ রুল আর আর সি দত্তের ইকোনমিক হিস্টোরি অফ ইন্ডিয়া এই বই দুটোতে তীব্রভাবে ব্লেম করা হয়েছিল ব্রিটিশের পলিসিকে। এরপর দেখা যাক ড্রেন অফ ওয়েলথ থিওরি রেফার্স টু এ পোর্শন অফ ন্যাশনাল প্রোডাক্ট অফ ইন্ডিয়া হুইচ ওয়াজ নট অ্যাভেলেবল ফর কনজামশন টু ইটস পিপল।
তো ড্রেন অফ ওয়েলথ থিওরি যেখানে একটা বলা হচ্ছে যে টু এ পোর্শন অফ ন্যাশনাল প্রোডাক্ট অফ ইন্ডিয়া হুইচ ওয়াজ নট অ্যাভেলেবেল ফর কনজামশন অফ ইটস পিপল, বলছে আমাদের একটা ন্যাশনাল প্রোডাক্টের একটা মোস্ট বড় একটা পার্ট যেটা কিন্তু আমরা ভারতীয় মানুষরা ব্যবহারই করতে পারছি না, সেটা সরাসরি কোথায় চলে যাচ্ছে, বাইরের দিকে চলে যাচ্ছে। ড্রেন অফ ওয়েলথ থিওরি এটাই ব্যবহার করা বলা হয়েছে। তো ড্রেন অফ ওয়েলথ থিওরি মেনলি যেগুলো বলা হয়েছে সেই পয়েন্টগুলো দেখো নিচে দেওয়া আছে। অর্থাৎ একে বলা হয় সাধারণত সম্পদের বহির্গমন, অর্থাৎ কীভাবে ভারতের সম্পদ বিদেশে চলে যাচ্ছে এবং বিদেশে যে ইংল্যান্ড উন্নত হতে থাকছে আর ভারতের অবস্থা ক্রমশ দুর্বল হতে থাকছে, ভারতের ইকোনমিক দিক থেকে কীভাবে পিছিয়ে পড়ছে। সাধারণত এই ধারণাগুলি প্রথম দাদাভাই নৌরোজি তুলে ধরেছিলেন তার প্রপার্টি অ্যান্ড আনব্রিটিশ রুল বইটিতে। যেমন প্রথমে দেখো, এক্সট্রুশন বাই কোম্পানি সার্ভেন্ট দ্য ফরচুন ফ্রম রুলার্স জমিদার মার্চেন্ট অ্যান্ড কমন ম্যান অ্যান্ড সেন্ডিং দেম থ্রু হোম। তো এখানে কী বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে যে কোম্পানির যে সমস্ত সার্ভেন্ট তাদেরকে কী করতো কোম্পানি, এই তাদের বিভিন্ন যে কোম্পানির সার্ভেন্টগুলো তাদেরকে বিভিন্ন তাদের রুলার জমিদার মার্চেন্ট এবং বিভিন্ন কমন মানুষ তাদের কাছে পাঠাতো, বিশেষ করে তাদের যে খাজনা আদায় করা বলা সেটাই খাজনা আদায় করতে বা চাঁদা আদায় করতে পাঠাতো এই ব্রিটিশ কোম্পানির চাকরগুলোকে। এরপর দেখো, পারচেসিং গুড আউট অফ রিভিনিউ অফ বেঙ্গল অ্যান্ড এক্সপোর্টিং দেম, দিস ওয়াজ কল্ড ইনভেস্টমেন্ট। তো ইনভেস্টমেন্ট, অ্যাকচুয়ালি ইনভেস্টমেন্ট বলতে কী বলা হচ্ছে, ইনভেস্টমেন্ট বলতে অ্যাকচুয়ালি এখানে বলা হচ্ছে যে যারা ব্রিটিশ যে সমস্ত ট্রেডার, ব্রিটিশ ট্রেডাররা কী করতো, তারা ইন্ডিয়া থেকে বিভিন্ন কাঁচামাল, বিভিন্ন র মেটেরিয়াল, এছাড়া বিভিন্ন দ্রব্য তারা কিনতো, কিন্তু এই যে দ্রব্যগুলো কিনতো তারা কিন্তু নিজের টাকায় কখনোই কিনতো না, ভারতের যে সমস্ত টাকা সেই ভারতের টাকা থেকেই তারা কী করতো এই জিনিসগুলো কিনতো। তো ভারতের টাকা কীভাবে পেতো, আমরা আগেই বললাম যে 1765 সালে যে এলাহাবাদে সন্ধি হয় সেখান থেকে তো রেভিনিউ কালেকশনের সিস্টেমটা ব্রিটিশদের হাতে চলে আসে, তো সেই রেভিনিউ বা রাজস্ব সংগ্রহ করতো ইংরেজরা। তো রাজস্ব সংগ্রহ করার ফলে তারা সেই রাজস্বের টাকা দিয়ে তারা বিভিন্ন র মেটেরিয়াল কিনতো এবং সেই র মেটেরিয়াল কিনে তারা বিদেশে তারা যে ইয়ে করতো মানে ট্রান্সফার করতো, সেই র মেটেরিয়ালগুলোকে কেনাকেই বলা হয় ইনভেস্টমেন্ট। তো এখানে দেখো দেওয়া যাচ্ছে যে পারচেসিং গুডস আউট অফ রিভিনিউ অফ বেঙ্গল, তো বেঙ্গলের যে রিভিনিউ সেখান থেকে তারা গুডস বিভিন্ন মালপত্র জিনিস কিনতো এবং তারা এগুলোকে এক্সপোর্ট করতো ইংল্যান্ডে, এটাকেই বলা হচ্ছে ইনভেস্টমেন্ট। এছাড়া ইংরেজরা কী করতো, ডিউটি ফ্রি ট্রেড করতো, ডিউটি ফ্রি ট্রেড প্রোভাইডেড দ্য ব্রিটিশ গেভ দেম এ কম্পিটিটিভ এজ ওভার ইন্ডিয়ান ট্রেডার। তো আগেই বলেছি যে ইন্ডিয়ানদের যে ক্ষেত্রে অনেক বেশি বেশি ট্যাক্স প্রদান করতে হতো ট্রেড করার জন্য, ব্যবসা করার জন্য, সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ বিনা শুল্কে বাণিজ্য করতে পারতো ইংরেজরা, বিনা শুল্কে বাণিজ্য করতে পারতো। তাহলে এই দেখো, এই যে কম্পিটিটিভ একটা এজ, এখানে তাহলে অবশ্যই ইন্ডিয়ান ট্রেডার থেকে ব্রিটিশরা, অবশ্যই ব্রিটিশ ট্রেডাররা এগিয়ে থাকবে এখানে, এক্ষেত্রে ইন্ডিয়ান ট্রেডাররা কখনোই ব্রিটিশদের পেরে উঠবে না, কারণ তাদেরকে তো কোনো শুল্কই দিতে হতো না। দিস সাবসিডিজ ওয়ার ফাইন্যান্সড ফ্রম ইন্ডিয়ান ট্রেজারি। এরপর দেখা যাক, রেমিটেন্স অর স্যালারিজ অ্যান্ড আদার ইনকাম বাই কোম্পানি অফিসিয়াল সেন্ড টু ইংল্যান্ড। এছাড়া দেখো, এছাড়া যে ভারতের ধরো বিভিন্ন সৈনিক যে সমস্ত রেমিটেন্স আছে এবং সে স্যালারি, রেমিটেন্স এবং স্যালারি, সেই স্যালারিগুলো দেওয়া তো সমস্ত ইন্ডিয়ান ফান্ড থেকে, ইন্ডিয়ান ফান্ড থেকে। তো যে সমস্ত ব্রিটিশ লোক সেই স্যালারিগুলো কী করতো, তারা ইংল্যান্ডে সেন্ড করে দিত। তো এক্ষেত্রেও কি সম্পদের বহির্গমন হচ্ছে, রেমিটেন্স এবং স্যালারিগুলো সবই ইংল্যান্ডে প্রদান করছে। তো প্রতি ক্ষেত্রে কীভাবে আমাদের যে ভারতীয় অর্থনীতি, যেসব ভারতীয় টাকা পয়সা, ভারতীয় সম্পদ, সেগুলো কীভাবে যে ট্রান্সফার হচ্ছে বিদেশে বা ইংল্যান্ডে, সেটাই সম্পূর্ণ দেখানো হয়েছে এই ড্রেন অফ ওয়েলথ থিওরিতে। এছাড়া অন্যান্য হোম চার্জ অর কস্ট স্যালারিজ অ্যান্ড পেনশন অফ কোম্পানি অফিসিয়াল, এই সব কিছুই পেড করা হতো ইন্ডিয়ান ট্রেজারি থেকে, অফ ট্রেজারি অফ ইন্ডিয়া, মানে ভারতের যে সমস্ত ফান্ড থেকে, এই যে হোম চার্জ বলো, কস্ট অফ স্যালারি বলো, পেনশন বলো, এগুলো সবই ভারতীয় স্যালারি থেকে প্রদান করা হতো ইংরেজদেরকে। হেফটি ইন্টারেস্ট ওয়ার পেইড টু ব্রিটিশ ইনভেস্টার। এছাড়া ব্রিটিশ যে সমস্ত ইনভেস্টার ছিল তাদেরকে কী করতো, হেফটি ইন্টারেস্ট, খুব চড়া হারে সুদ প্রদান করতে হতো, খুব চড়া হারে সুদ প্রদান করতে হতো। তো এই ড্রেন অফ ওয়েলথ থিওরির ফলে বিভিন্ন এফেক্ট দেখা গিয়েছে, সেই সমস্ত এফেক্টগুলো কী কী, ইট স্টান্টেড দ্য গ্রোথ অফ ইন্ডিয়ান এন্টারপ্রাইজ অ্যান্ড চেকড অ্যান্ড রিটার্ড ক্যাপিটাল ফরমেশন ইন ইন্ডিয়া। তো এর ফলে কী হয়, এর ফলে ভারতের যেসব গ্রোথ একবারে কিন্তু থেমে যায়, ভারতের তো বৃদ্ধি হওয়ার কোনো সম্ভাবনাই নেই, যেহেতু সমস্ত টাকা পয়সা বিদেশে চলে যাচ্ছে এবং যা বা কিছু করছে তার ফলে, তার প্রভাবে পাবলিকদের উপর বিভিন্ন ডেট চাপিয়ে দিচ্ছে, তো এভাবে কি গ্রোথ সম্ভব নেই, কীভাবে গ্রোথ সম্ভব নয়।
এবং এর ফলে কি হচ্ছে, ইট ফাইন্যান্স ক্যাপিটালিস্ট ডেভেলপমেন্ট ইন ব্রিটেন, এবং এর ফলে ভারতের যেসব পণ্যের নেওয়ার ফলে ব্রিটেনের কিন্তু প্রচুর ডেভেলপমেন্ট হতে থাকছে ব্রিটেনের। ইন্ডিয়া ওয়াজ কেপ্ট অ্যাজ এ জোন অফ ফ্রি ট্রেড উইদাউট অ্যালোয়িং ইট টু ডেভেলপ দ্য অ্যাবিলিটি টু কমপ্লিট। তো এছাড়া প্লান্টেশন, মাইন, জুট মিল, ব্যাঙ্কিং, শিপিং, এক্সপোর্ট ইম্পোর্ট, এই সমস্ত যেসব বিভিন্ন কার্যকারী হচ্ছে, এগুলো সবই কিন্তু তারা, যে জুট মিল স্থাপন বলো, ব্যাঙ্কিং স্থাপন বলো, এগুলো সব কী করতো, তারা সমস্ত ইন্ডিয়ান রিসোর্স থেকে করতো, সমস্ত ইন্ডিয়ান টাকা পয়সাই এগুলো করতো। তো এর ফলে ইন্ডিয়ান অর্থনীতি একেবারে ভেঙে পড়ে এই সময়, এগুলোই বলা হচ্ছে। তো এরপরে আমরা বিভিন্ন যে ল্যান্ড রেভিনিউ সিস্টেম, কীভাবে সাধারণত জমির ওপর রাজস্ব আদায় করতো, তো রাজস্ব আদায় সিস্টেম বলেছি ইংরেজদের ওপর। তো এরপর ল্যান্ড রেভিনিউ সিস্টেমদের পরে ভিডিওতে আলোচনা করবো, কীভাবে জমির ওপর তারা রাজস্ব আদায় করতো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা বন্ধুদের সাথে শেয়ার করবে এবং লাইক কমেন্ট করবে। ধন্যবাদ।